টিআরএস দিন তো ভিডিও চালা দিতে ভিডিও না দেই আর ভিডিও লাগছে উড়াইতে আছে না আপনি তো করে কি নেব আস্তে আস্তে নৌকা আসতে পারা দিতে ঠাস করে নৌকা পারা দাম লাগে না এই আনে বইছেন যে রে ওই মুরগির পায়খানা ই সালামত করো সেই খানা এলাই এনে বইতো আমি চাই না আর ওই মানালিতে এটাতে আসতে করে মনে যাইতে না মালতি করে যাবি না ওরে এই দেখ না হইছে সুন্দর করে কথা বলো আমি তো ওই কিনারে বইতেছিলাম বইতেছিলাম দূর আর ছবি তুলনা লাগবে ছবি লই যারি পোসিং করে বইতাম লাগে চল স্বাভাবিক হই দেখতেছি ভালো লাগে না এদিকে ঘর উড়াই লাগে কোনা না ওরে ওই আমি তো আনা একটা সবাই আনা বইছে চিন্তা করিস তোর কত সমস্যা তুমি ডরে ললি জাকি নুনলা বাজদাই আরে জোরে চালাও আরো জোরে চালাই দে চলে চালাইতে কষ্ট আছে না হ্যাঁ বাবার কষ্ট হবে না এটা নৌকা ঠেলতে কষ্ট আছে অনেক দিনের অভিজ্ঞতা না ইয়া নাই তো। এটা কি অনেক বড় মানে এমন করিস না তোর সমস্যা কি যে সমস্যা তো আরে নৌকা ডুবিতে বেলা লাগি কইতাছি নৌকা ডুবি যায় না না নৌকা ডুববে না আল্লাহ ভরসা এটা ডুবতে নৌকা না বাবা ডুবলে তো সাঁতার কাটতে হইতে না না পারবে না দা ভালো লাগে না সাথে না চাতাইস না আরে, না নৌকা মন তলা যাবো দিয়ে তোমারে হাত উল্লা দিয়ে হয়ে দৌড়বো গেছে, আল্লাহর রহমতে ওই এন্ডে হানি উঠে হ্যাঁ তোর তো আল্লাহ তোমারে দৌড়বে আল্লাহ ভরসা আমার বাবা সাঁতার আরো কাটতে পারে ডুব দিতেও পারতে পারে ডুব দিয়ে পাততে পারে তো নিজেই পার করতেছে ওই যে মাটি দেয়া যায় ওই যে মাটি দিয়ে আছে এই একবার শুনে তুমি যেই পড়া পড় এই মাটি দিয়ে যেমন তো দেখছস এই পানিটা কি মাটি দেখছ এই দিকে না পানি নাই দেখতে কি এমন করো কেন তুই এই মাটি কিন্তু দেখছস মাটি এটা জাগি গেছে কি ঘুম ভাই ওই যে মনে হইলে মোবাইলে দেখাইতেছে আরে ভিডিও কমা আমি একটু ছবি তুলতাম দূর এই এন্ডে গান যাচ্ছে আরে গান এটা ভিতরে মার গিলাই 2 মিনিট 3 ভাই মিনিট নিচে বস তোমার এটা বেশি ইয়া করে কার কি কেগা কি উড়াইছে না আরে বাজি হিন্দুরা না পূজা তো শেষে না 14-15 আরো কিছু কিছু পূজা আছে মানাহীন নড়িও না দশা করতে